কিসের গাছ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিতরে কিছু ঢুকছে নাকি দর্শক বন্ধুরা? দেখা যাচ্ছে, দেখেন তো একটু, কেন কি একটু অবস্থা, এগুলো যে খাওয়া যাওয়ার মতো হইতো তাহলে কিন্তু খাইতাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে হঠাৎ করে আমি যাচ্ছিলাম আপনার খেতে আর কি, বৃষ্টিটা হঠাৎ করে চলে আসে। কারণ এই সময় আসলে বৃষ্টিটা মানে খারাপ, বর্ষাকাল তো শুরু হয়নি, কিন্তু হঠাৎ করে যে বৃষ্টি আসতেছে সেটা কিসের জন্য সেটা তো জানি না। তো আজকে আমার ক্ষেতের মধ্যে কী অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো, মানে কী কী হচ্ছে বা কী কী আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, ধন্যবাদ। বেশি হচ্ছে আর কি, এতদিন মানে পানি বলে সমস্যা, পানি নেই, হঠাৎ করে বৃষ্টিটা আসছে, এখন মনে করেন পানিটা বেশি হয়ে গেছে। তো আজকে দেখবো যে আমার ক্ষেতের কি অবস্থা, দেখেন যে পানিটা আটকিয়েছে অনেক জায়গায়। তা আসলে আমি একটু যাওয়ার ট্রাই করতেছি। আর এদিকে সরষা কাটছিল এক ছোটো ভাই এটা আসলে বন্ধক নিছে, আর পাটা শাক এবং সরষা কাটছিল। হঠাৎ করে বৃষ্টি, প্রত্যেকটা জায়গায় পানি জমছে। যে এটা হলো বটবডি গাছ, আপনারা অবশ্য চিনেন মনে হয়, এটা হলো বটবডি আপনারা বলি, আপনারা কি বলেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাল শাক গাড়া হয়েছিল, লাল শাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বিশেষ করে সৌন্দর্য সব দিক দিয়ে সব থেকে বেশি সুন্দর লাগতেছিল আমার এই যে হাইব্রিড ধনিয়ার যে আমি ধনিয়ার আপনার হাইব্রিড ধনিয়া, যেটা ফুল হচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। মানে বৃষ্টির দিন এইরকম আসলে একটা অপরূপ সুন্দর একটা সেটা আসলে দেখার মতো যাচ্ছে। তো আসলে গ্রামে আসলে এইরকম সবজি যদি আমি গাড়ি, মানে সবজিটা গাড়লে আসলে নিজেরই অনেক ভালো লাগাটা কাজ করে, কেন জানি না। যে কোনো সবজি আমি যে কোনো একটা গাছ যদি লাগাই সেটার প্রতি আলাদা একটা টান চলে আসে। আর লাল শাকই যে, আর বৃষ্টির দিনে আসলে শাকের চেহারাটা কিন্তু অন্যরকম হয়, সেটা আসলে স্বাভাবিক তুলনায় অন্য কিছু আসলে দেখা যায় না। বৃষ্টির দিনে শাকগুলো অনেক সুন্দর হয় সেটা। আর আপনারা যদি এটা বলেন তো কিসের গাছ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা কিসের গাছ। আপনারা যদি কেউ জেনে থাকেন, অনেকেই চিনবেন অবশ্যই, তাও কমেন্ট করে জানাবেন আপনাদের বাসায়, আপনাদের এলাকায় কি নামে ডাকে এই এটা কিন্তু গাড়া লাগে না, এটা কিন্তু অটোমেটিকলি হয়ে যায় এই গাছটা, এটা কিন্তু অটোমেটিকলি হয়ে যায়। আর এই যে একটা ভুট্টা এখানে গাছছিলাম খাওয়ার জন্য, ধনিয়াগুলো গাছছিলাম অটোমেটিকলি আসলে তুললা এতগুলো তো লাগে না, সে কারণে আসলে বড় হয়ে গেছে। আর এই নেপিয়া শাক, আর মাশাআল্লাহ বর্তমানে বৃষ্টিটা এসে অবশ্যই ভালোই লাগতেছে, আবার একদিক দিয়ে আপনার বৃষ্টির আসার সমস্যা হয়ে গেছে আমার। আল্লাহ কি একটা অবস্থা, লাউয়ের জাঙ্গি ভাঙি গেছে দেখেন, কারণ ওজন অনেক বেশি হয়তো লাউয়ের ডালের। এগুলো নেপিয়া শাক, আর এগুলো আবার গাছছিলাম পালং শাক। তো মোটামুটি সব কিছুই ভালো আছে। লাউ তো মাশাআল্লাহ হইছে, মোটামুটি আরও হচ্ছে, সামনে আরও হবে, কোনো সমস্যা নেই। আপনারা দোয়া করবেন যেন ভালো কিছু দিতে পারি। আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটার মধ্যে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টিটা আসাতে একটা জিনিস খুব খারাপ লাগছে, যে মানে হঠাৎ করে বৃষ্টি 3-4 দিন ধরে আর কি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে, লালমনিরহাট জেলা এটা বৃষ্টিটা হচ্ছে। কারণ দ্বারা বৃষ্টিটা আসলে মানুষের কাজকর্মে অনেক সমস্যা। যেমন আজকে আমার সমস্যা, আজকে ভিডিও শ্যুটে যাওয়ার কথা ছিল হাটের, দুর্গাকুটির হাটের দিন আজকে, তো আজকে যাইতে পারলাম না। তাই ভাবলাম যে আজকে দিনটার জন্য আপনাদের লাউয়ের একটা ভিডিও করে দিই, বা আমার খামার একটা ভিডিও করে দিই, সেজন্য আসলে আজকে আসলাম। মোটামুটি বৃষ্টিটা একটু থামছে, এই যে ছাতাটা রাখলাম এখানে, তো আরও কিছু দেখাবো। আর এটা দেখেন যে একটা বাঙ্গির যা অবস্থা, বাঙ্গির মতো হয়ে গেছে, এটা মনে হয় পাখি। এটা কিছু ভিতরে কিছু ঢুকছে নাকি? হ্যাঁ আল্লাহ, ভিতরে কিছু ঢুকছে নাকি দর্শক বন্ধুরা? দেখা যাচ্ছে, দেখেন তো একটু ক্যামেরা দিয়ে ভালো করে, ভিতরে কিছু ঢুকছে নাকি? না মোটা, এটা কি কিছু ঢুকে নাই। এটা ছিল আপনার গাছ, বাম্বু মূলা বলি, এটার নাম আমার বাপের নাম রাখছে। এটা বিশেষ করে এটা তো বলে আসলে জাপানি মূলা, তো আমার বাপে আর কি নাম রাখছে বাম্বু মূলা, এটা এখন ইউনিকটা রাখছে। তো ডাল আসছে মোটামুটি। লাউ তো আজকে দেখি লাউয়ের কী অবস্থা, জাঙ্গির ভিতরে ঢুকলাম অবশ্য। লাউ ওই দুইটা লাউ বড়ই হচ্ছে না কেন জানি, এই যে একটা, আর পাশাপাশি ওইদিকে লাউ হচ্ছে, লাউ স্বাভাবিক তুলনায় নাই। তো আমি আসলে স্পেশাল রেসিপি লাউয়ের আমি কি রান্না করবো সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এখানে লাউয়ের শাকটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন লাউয়ের শাকটা অনেক সুন্দর হয়েছে। আর বর্তমানে যে বেগুনের দাম, আমি যখন বেগুন কাটলাম তখন দাম প্রচুর কম ছিল, আজকে বেগুনের দাম প্রচুর প্রচুর মানে প্রচুর বেগুনের দাম, এত টাকা যে দাম সেটা বলার মতো না। না মানে প্রচুর দাম কম আর কি, বেশি না, প্রচুর দাম কম বেগুনের। বেগুন আসছে অবশ্য, ওরে বাবা এই কটা বেগুন আসছে এখানে, এগুলো তো ছিঁড়ে নিয়ে যাওয়া যায়, বাসা থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে না আসলে। পদক্ষেপ না নেওয়াটাই স্বাভাবিক। বেগুনে আমাদের বাসার অ্যালার্জি সবচেয়ে বেশি হচ্ছে আমার। বয়স তো আমার প্রায় 25-26 হবে, কিন্তু এই বয়সে যে এত অ্যালার্জি গ্রাস করতেছে আমাকে আর কি, প্রচুর অ্যালার্জি আমার। এখানে করলা গাড়া হয়েছিল, এক চাষাই গাড়ছে, রোদ উঠবে উঠবে ভাব, আকাশের অবস্থা দেখেন, বৃষ্টির আসে। এই যে শশা এগুলো আর কি, এই সাইডে আবার শশা গাড়া হয়েছে। আমাদের এখানে আগে ছিল 3টা আবাদ, এখন মানুষ আসলে চালাক হয়ে গেছে, সব কিছুই আসলে আবাদ করে, চাষ করে আর কি ওনারা। এখানে মরিচ কয়েকটা গাছ গাছছিলাম, মরিচের গাছ অবশ্য মরিচ হচ্ছে মাশাল্লাহ। এখানে আসলে ইয়েগুলো বেগুনগুলো আসলে তোলার দরকার ছিল, বেগুনগুলো বাসার থেকে আসলে আজকে আসলে আমি আর আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে গাজর, এই দেখেন গাজরের কি অবস্থা, এগুলো কী জাতের গাজর যে গাছছিলাম আমি, কয়েকটা গাছে একটা গাজরও খাওয়া যায়নি। এগুলো খাওয়া যায় বলেন? এটা তো খাওয়া যাওয়ার মতো না, বুঝছেন কি একটা অবস্থা। এগুলো যে খাওয়া যাওয়ার মতো হইতো তাহলে কিন্তু খাইতাম। এই দেখেন বুঝছেন, এইরকম অবস্থা গাজরের, একদিন একটা গাজরও খাওয়া যায়নি আর কি। আর এগুলো মুলার সেই বীজ রাখা হয়েছিল, এগুলা ইনশাল্লাহ বীজ হবে আশা করা যাচ্ছে। তো এইটা যে স্পেশাল গাছটা প্রায় দেখানো হয়। মূলা বাইগন হয়েছে, কিন্তু বাইগন আমার ছিটতেছে না, বুঝলাম না। আচ্ছা কাল পরশু বাইগনগুলো একটু বড় হোক, ছোট একটু আর একটু বড় হোক, কাল পরশু আসলে ছিঁড়ে নিয়ে যাবে এই বাইগনগুলো, আসলে আপনার নিয়ে যায় আর রান্না করে খাওয়া লাগবে। তো এই ভিডিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।